হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো বাঙালিদের অতি জনপ্রিয় খাবার শুক্তো। বাড়িতে কীভাবে রান্না করি সেটাই আজকে দেখাবো। তার জন্য যা যা নিয়েছি সেগুলো একবার করে দেখিয়ে নিই। নিয়েছি পেঁপে, উচ্ছে, সজনে ডাঁটা, আলু, ঝিঙে, কাঁচকলা, শসা, আদা বাটা, দুধ, বড়ি, পোস্ত, কাজু বাদাম, কিশমিশ। এখানে পোস্ত নিয়েছি 2 চামচ, কিশমিশ হচ্ছে 7-8টা, আর কাজু হচ্ছে 5-6টা। সেগুলোকেই পুরোটা বেটে নেওয়া হয়েছে, এই যে বাটা। এবার রান্নাটা স্টার্ট করছি। 1 চামচ মতো 5 ফোড়ন এই শুকনো কলায় ভেজে নেব। এইভাবেই কিছুক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এই 5 ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। 5 ফোড়ন ভাজা হয়ে গেছে, এবারে এটাকে গুঁড়ো করে নেব। এবারে সমস্ত সবজিগুলো সেদ্ধ করে নেব। শুধু উচ্ছেটা আমি তুলে রেখেছি, ওইটাকে তেলের মধ্যে ভাজবো, আর বাকি সবজিগুলোকে সেদ্ধ করব। কোনো তেল দিয়ে নিই, তেল ছাড়াই করব। এবারে কেটে রাখা শসাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। এবারে সবজিটা সেদ্ধ হওয়া অবধি ঢেকে রাখবো। 4 মিনিট ফুল আছে ছিল। এবারে উঠিয়ে দেখি সবজিগুলো কি কিরকম আছে। ফুল সেদ্ধ করার দরকার নেই, মোটামুটি সেদ্ধ হলে হবে। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে রাখবো। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, বেশ খানিকটা দিলাম, কারণ এখন বড়ি ভাজবো আর উচ্ছে ভাজবো। তেল ভালোভাবে গরম হয়ে উঠেছে, এবারে বড়িগুলো ভেজে নেব। 10-12টা বড়ি এখানে নেওয়া হয়েছে, সেগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার হয়ে গেছে, বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে রাখছি। এর মধ্যেই এই উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। উচ্ছে ভাজা তুলে নিয়েছি, এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব এই 1/2 চা চামচের মতো 5 ফোড়ন, 2টো তেজপাতা। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা ভাজা হয়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। 1.5 চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। আদাটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সবজি, যে সবজিগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম। সবজিগুলোতে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। 1/2 গ্লাস মতো জল। যে পরিমাণ জল দিয়েছি সেই পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি।
ঝোলটা ফুটে উঠেছে, এবারে 2 মিনিটের মতো কম আঁচে ঢেকে রাখবো। 2 মিনিট মতো হয়ে গেছে, এবারে খুলে দেখবো সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। সবজি প্রায় সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি চিনি, 2 চামচ মতো চিনি দিয়ে দিলাম। এখন দিচ্ছি কাজু বাদাম, পোস্ত বাটা আর হচ্ছে কিশমিশ, এই 3টে বাটা। এবারে দিয়ে দিচ্ছি বড়ি। এবারে উচ্ছে ভাজাগুলো দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে ভালো মতো, এবারে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন ভাজা, গুঁড়ো করা 5 ফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে দিলাম। এবারে ঢেকে দিলাম, গ্যাস অফ করে দিলাম। 5 মিনিট মতো এভাবেই থাকবে। 5 মিনিট হয়ে গেছে, এবার দেখি কিরকম হয়েছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আর একদম অনুষ্ঠান বাড়ির মতনই গন্ধ বেরাচ্ছে। একদম গরম গরম ভাতের সাথে সার্ভ করবে, খুব ভালো লাগবে খেতে।